ক্রমে উত্তাপ বাড়ছে নিত্যপণ্যের বাজারে সপ্তাহের ব্যবধানে প্রায় ত্রিশ টাকা বেড়ে ব্রয়লার মুরগির দাম উঠেছে দুশো টাকায় আর চল্লিশ টাকা বেড়ে সোনালিকা মুরগি বিক্রি হচ্ছে চারশো টাকা পর্যন্ত ডজনে বিশ টাকা বেড়ে বাজারে বাদামি ডিম বিক্রি হচ্ছে একশো টাকায় বেশ খানিকটা বেড়েছে সবজির দামও চল্লিশ টাকা বেড়ে বেগুনের দাম উঠেছে একশো টাকায় বিস্তারিত সেলিম মালিকের রিপোর্টে প্রায় মাসব্যাপী খরার পর গেল কয়েকদিনের বৃষ্টি প্রকৃতিতে এনেছে স্বস্তি তবে প্রকৃতির এই স্বস্তি মুরগির দামে বাড়িয়েছে অস্বস্তি খামারিরা মুরগি ধরে রাখায় প্রায় রেকর্ড দামে বিক্রি হচ্ছে ব্রয়লার ও সোনালিকা মুরগি গত সপ্তাহ আমরা বেঁচেছি আপনার ব্রয়লার একশো পঁচাশি টাকা নব্বই টাকা আর এই সপ্তাহ বেঁচতেছি আপনার দুশো বিশ টাকা কেজি সোনালি এখন চারশো চারশো টাকা আগে ছিল আপনার তিনশো সত্তর টাকা কেজি নতুন মাল আসবে তারপরে যায় নিয়ন্ত্রণে আসবে বাজার এছাড়া কোনো সম্ভব না একই কারণ দেখে ডিমের দাম বাড়িয়েছেন বিক্রেতারাও সপ্তাহের ব্যবধানে বাদামি ডিমে বেড়েছে বিশ টাকা আর সাদা ডিমে পনেরো টাকা গত সপ্তাহে একশো টাকা ছিল পঁচিশ টাকা ছিল এই সপ্তাহে হয়েছে লাল ডিম একশো চল্লিশ টাকা ডর্জন সাদা ডিম ছিল একশো দশ টাকা ডর্জন সাদা ডিম হচ্ছে একশো পঁচিশ টাকা ডর্জন এদিকে বরুর ভরা মৌসুমেও চালের দাম কমার আভাস নেই তারা বলছেন গেলোবারের চেয়ে এবার চালের দাম কেজিতে প্রায় দশ টাকা বেশি আটাশ চালটা আমরা বিক্রি করছি আটত্রিশ থেকে চল্লিশ টাকা আর এবারকে এখনো আটাশ সেল থেকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা আটাশ চাল মিনিকেটটা প্রতি বছর আমরা গত সিজনে আমরা বিক্রি করছি মনে করে আটান্ন থেকে ষাট টাকা আর মিনিকেটটা এখনো শিশুটি থেকে সাতষট্টি টাকা কুরবানি ঈদকে সামনে রেখে আগে ভাগে বাড়ছে মশলার দাম যে মিডিয়াম এলাচগুলো ছিল আঠারোশো সতেরোশো সেটা এখন পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা লবঙ্গ ছিল কত হাজার পঞ্চাশ এগারো সেটা এখন প্রায় সতেরো আঠারোশো টাকা এক মাসের বেশি সময় ধরে চল্লিশ থেকে ষাট টাকায় বিক্রি হওয়া সবজির দাম বাড়তে শুরু করেছে ভারতীয় পেঁয়াজ আমদানির পরও বেড়েছে দেশি পেঁয়াজের দর পেঁপে পঞ্চাশ থেকে ষাট টাকা এই সপ্তাহে আপনার আশি থেকে নব্বই টাকা পেঁয়াজের দাম গত সপ্তাহে ছিল পঁয়ষট্টি টাকা আর এ সপ্তাহে পঁচাত্তর টাকা সপ্তাহে ছিল দুশো বিশ এ সপ্তাহে দুশো চল্লিশ বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো আশি টাকায় আর খাসির মাংসের কেজি বারোশো সেলিম মালিক আর টিভি ঢাকা